গুড মর্নিং বন্ধুরা, আজ অনেক দিন পর একটা ভ্লগ নিয়ে ফিরে আসলাম। আমি আগে ভ্লগিং করতাম, প্রায় 1 বছর আগেও করেছি। মাঝে 6 মাস মতো করা হয়নি, 6 মাস বা 8 মাস করা হয়নি। তো আজকে ইস্টার স্যাটারডে, ভাবলাম আজকে আবার একটা ভ্লগ করি। দেখো তোমাদের কিরকম লাগে। তো আজকে ইস্টার স্যাটারডে, তো আমরা ভাবলাম আজকে লাঞ্চে কিছুটা স্পেশাল বানাই। তো আমরা ডিসাইড করলাম, মানে আমি আর শায়ক আমার হাজব্যান্ড মিলে ডিসাইড করলাম দ্যাট উই উইল মেক চিকেন বিরিয়ানি। তো ফার্স্টেই আমি বলবো যে কি কি ইনগ্রেডিয়েন্টস আমরা ইউজ করেছি টু ম্যারিনেট দ্য চিকেন। তো এইবারে আমরা বলবো কি কি ইনগ্রেডিয়েন্টস আমরা দিয়েছি টু ম্যারিনেট দ্য চিকেন। তো শায়ক বলো কি কি ইনগ্রেডিয়েন্টস তুমি দিয়েছো ফার্স্টে। নর্মাল বিশেষ কিছু না, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো, লেবু, দই আর চিকেন বিরিয়ানি মশলা। আচ্ছা, মানে আমাদের রোজকার যে ঘরের মশলা, হলুদ গুঁড়ো, হ্যাঁ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর তার সাথে দিয়েছি এক্সট্রা দই। দই তো আপনারা সবাই জানেন। লেবু দিয়েছি, আর দিয়েছি শানের চিকেন বিরিয়ানি মশলাটা। ম্যারিনেশন হয়ে গেছে। এবার ম্যারিনেটেড চিকেনটা 1 ঘন্টা ঢেকে রেখে দেবো। ভালো করে কভার করে 1 ঘন্টা রেখে দেবো। এইবার 1 ঘন্টা পর ফিরে আসছি আবার। আচ্ছা, এবার আপনাদের দেখাই যে আমরা কেসারটা প্রিপেয়ার করে নিচ্ছি। এটার কোনো মাপ আছে কতটা দিতে হবে বা কিছু? আন্দাজে দিয়ে দিই। না, দুধটা। আচ্ছা, এইদিকে আমাদের চিকেনটা বসিয়ে দিয়েছি। ম্যারিনেট করা চিকেনটা জাস্ট পেঁয়াজটা ভেজে দিয়ে দিয়েছি এর মধ্যে। আর সাইডে আরেকটা গ্যাসে আমি প্রিপেয়ার করে নিচ্ছি বিরিয়ানির চালটা। গরম জলে আমি ছোট এলাচ, দারচিনি, লবঙ্গ আর একটা তেজপাতা দিয়ে দিলাম। এবার হয়ে গেছে, বিরিয়ানির রাইসটা রেডি হয়ে গেছে। 70 to 80% মতো কুক হয়েছে। তারপরে আমরা রেখে দিয়েছি এটাকে। আর এদিকে ওভেনে চিকেনটা কুক হচ্ছে, মানে বয়েল হচ্ছে। 20-25 মিনিটস মতো এটা সেদ্ধ হবে। 15 মিনিট মতো হয়ে গেছে অলরেডি। তারপরে এটা হয়ে যাওয়ার পর আমরা লেয়ার করে, বিরিয়ানির যে লেয়ারিং যেটা মেন জিনিস সেটা করে ওটাকে আবার আমরা ঢাকা চাপা দিয়ে রাখবো। তো লেয়ারিংটা যখন করব তখন আবার আপনাদের দেখাবো। ফাইনালি লাস্ট স্টেজ, লেয়ারিং। এবার আমরা লেয়ারিং করছি। প্রথমে একটা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে নিচটাকে ঢেকে নিয়েছি, বেসটাকে। এটা করেছি বেসিক্যালি যাতে নিচটা ধরে না যায়। আগে একবার মাটন বিরিয়ানি করতে গিয়ে একটা খারাপ এক্সপিরিয়েন্স হয়েছিল, নিচটা লেগে গেছিল। তো দুটোই করা যায়, আপনারা এরকম অ্যালুমিনিয়াম ফয়েলও দিয়ে নিতে পারেন বা ব্রাশ করে নিতে পারেন একটু অয়েল নিচটা, সারফেসটা। দিস ইজ হাউ ইট লুকস। গন্ধটা অসাধারণ বেরিয়েছে। বিরিয়ানিতে উইদাউট আলু ইজ জাস্ট
ইনকমপ্লিট। আজকে আমরা ডিমটা মিস করেছি, বাট এটা ইচ্ছা করেই মিস করেছি বিকজ মর্নিংয়ে আমাদের ব্রেকফাস্টে ডিম ছিল, তো জাস্ট টু অ্যাভয়েড ইট ইন দ্য লাঞ্চ অ্যাজ ওয়েল। আচ্ছা, এইবারে দিচ্ছি কেসারটা, যেটা বানিয়ে রেখেছিলাম, আপনারা দেখেছেন এটা। নেক্সট হচ্ছে ঘি। এইবারে কি দিচ্ছ এটা? বিরিয়ানি এসেন্স। বিরিয়ানি এসেন্স অল্প একটু ছড়িয়ে দেবো যাতে ফ্লেভারটা আসে, বিরিয়ানি বিরিয়ানি ভাবটা লাগে। আর একটু বিরিয়ানি পাউডার, আর ওপর থেকে একটু বিরিয়ানি মশলা। এইবারে সেকেন্ড লেয়ার। আচ্ছা, তাহলে আমরা ফাইনাল পর্বে এসে গেছি। দিস দ্য লাস্ট স্টেপ, দ্য ফাইনাল স্টেপ। এখন লেয়ারিং দেখতেই পাচ্ছেন কমপ্লিট মোটামুটি। এবারের উপর দিয়ে একটু ঘি দিয়ে দিচ্ছে, তার সাথে একটু কেসের দুধটা, এবং সামান্য একটু বিরিয়ানি পাউডার। এটাকে ভালো করে ঢাকতে হবে। সাথে পুরো স্টিমটা না বেরিয়ে যায়। অনেকে আটা গুলে আটা দিয়ে করে, আমাদের কাছে আটা ছিল না, সেই কারণে ফয়েল দিয়েই কভার করা হচ্ছে। তো এটা তো খারাপ হয় না, তাই না? আগেও আমরা করেছি এটাতে। দ্যাটস ইট। এটা কতক্ষণ বসবে, মানে থাকবে? অন্তত 20-25 মিনিট। আচ্ছা, তাহলে এইভাবে থাকবে আরও 20 to 25 মিনিটস। চলুন, এবার বিরিয়ানিটা হলে আবার খাওয়ার সময়, টেস্ট করার সময় আমরা ফিরে আসছি। রেডি? দিস ইজ দ্য ফাইনাল লুক। Welcome back to the channel. These are my girls. পিহুকে খাওয়ানো হচ্ছে। পিহু, কেমন হয়েছে বিরিয়ানি? Power. I only have one man, but I can make an explosion. I recently met Rachel at an event. পারফেক্ট। কালারটা একদম পারফেক্ট এসছে, আর চিকেনটাও ভীষণ নরম, এই যে। and the aloo, which is also very soft.
লাঞ্চের পরে একটু ওয়েদারটা ভালো থাকায় পিহুর জেদে আমরা একটু বেরিয়ে পড়েছি একটু ওয়াকে। এটা আমাদের বাড়ির সামনেই, বাড়ির ব্যাক সাইডে বলতে পারেন। এটা রাস্তাটা বেশ সুন্দর, চারিদিকটা গ্রিনারিজ আর দুদিকে শুধু মাঠ আর একটা কাইন্ড অফ জঙ্গল, অত ডেন্স না, বাট ওর মধ্যে দিয়ে দিয়ে আমাদের যেতে হবে হেঁটে হেঁটে, উডস বলতে পারেন। হেঁটে আমরা যাব একটা একটা কি বলবো, একটা রিভারের মতো আছে, ওয়াটার বডি, সেখানে কিছু সোয়ান টোয়ান আছে, তো সেগুলো দেখতে ওদের ভালো লাগে। পিহু আর পিহুর বন্ধু দুজনেই সমবয়সী, দুজনেই আজকে বায়না করেছে যে যেহেতু কোনো বৃষ্টি নেই, ওয়েদারটা এত সুন্দর, সানি আউটসাইড, তো আমরা আজকে ওয়াকে যাব। তো অনেক দিন পর আজকে সত্যি ওয়েদারটা ভীষণ ভালো, এবং ডিসাইড করলাম ঠিক আছে তো দুজনকে নিয়ে ওয়াকে যাই। স্কুলও ছুটি আছে, অনেক দিন ধরেই কোথাও যায়নি, তো ওদের নিয়ে আজকে বেরিয়ে পড়লাম। চলুন, রাস্তায় কিছু সুন্দর সুন্দর জায়গা আছে যেগুলো ক্যাপচার করতে পারলে আপনাদের নিশ্চয়ই শেয়ার করব। এখানে একটা ছোট্ট আন্ডারপাস, তার মধ্যে দিয়ে আমাদের যেতে হবে, গিয়ে উই উইল গো টু আনাদার পার্ট অফ দ্য পার্ক। শুধু ধুধু মাঠ, আর কিছুই নেই। এইটা পেরোলেই আমরা ওই লেকটার কাছে পৌঁছাবো। Who's tired? May. Can we feed them some food? Oh yes. Oh, then we come here. কি সুন্দর দেখ, এটা কত বড় দেখ। Can oh, fair enough. Feed করতে পারবো food. Papa, feed করতে পারবো food. We have feed them food. Yeah, you can give the biscuits that you have in your bag. Biscuits? Yeah, I've given you some biscuits. I don't know. I think we only get cake. It's income now because they have seen the food. Okay, take one. You take one biscuit and you take one. Not all together. Have you given? Oh yeah. Break it and give. I only give them Break and give. Guys, can you eat them? ভিডিও করছো তো বলেছো ওকে বলো। Guys, eat it. Oh, scary. Look, Daddy, that's so good. Stop, don't let us. Don't fight it. Don't, Oh my god, came out. Attack করেছে কেন রে? এরা আমাদেরকে তাড়া করেছে কেন? ভেবেছে তোমার কাছে খাবার আছে। এ বাবা, সবাই আমাদেরকে চেস করেছে, আমরা ওদিকে যেতেই পারছি না, রাস্তাটা পুরো ঘিরে দিয়েছে। দেখুন, খাবার দেখেছে, এরা আমাদের পেছন পেছন আমাদেরকে তাড়া করেছে।
আর এই দুজনকে ফলো করে এই দেখুন এরাও ফলো করছে, সেম প্যাটার্ন এরাও আসছে। এই দুজন আসছে রাস্তা দিয়ে আর এরা জলের ওপর। এই জায়গাটা দেখুন কিরকম উডসের ফিলিং দিচ্ছে একটা, ওদিকে একটা লেক। এই যে এই দুটো যত চিৎকার করছে আর এরা তত আসছে, এই দেখুন এই দেখুন তাড়া করছে। আমি কোনোদিনও দেখিনি এটা, লাইভে ফার্স্ট টাইম দেখলাম। হেঁটে হেঁটে যাচ্ছি লাস্ট একটা জিনিস দেখার জন্য, যেটা হচ্ছে অনেক দিনই শুনেছি বাট কোনোদিনও আসা হয়নি এই জায়গাটায়। এটা ঠিক আমাদের বাড়ির থেকে হেঁটে আপনার 15 মিনিট মতো লাগে। আর এইখানে একটা জায়গা আছে যেখানে আপনি কিছু হর্সেস থাকে, আপনি আজকে ফিড করতে পারবেন। এসে আপনি নিজে খাবার দাবার নিয়ে আসবেন, এসে তাদেরকে ফিড করতে পারবেন। এটা সামারে বেশি থাকে, আমাদের আসা হয়নি বাট আজকে এসে একটাই হর্স দেখতে পেরেছি। ওই যে That horse is huge. Normally, দূরে একটা হর্স। look, that horse is huge. Normally they don't. Oh, they do stuff here. দাঁড়ান একটু বড় করি, তা আপনি একটু ভালো করে দেখতে পারেন। Horse! Coming! Look, another horse! It's coming right there! ওই দেখুন আরেকটা আসছে দূরে। Open a shade. বাট হর্সগুলো খুবই ডার্টি, পাগুলো খুবই নোংরা, isn't it? The horses are not clean like Daddy and Adriti. Oh! They don't take a shower, isn't it? They do. Do they? They do take in their poo. The fruits they eat. Look, pull in the mayo. Don't fall in the mud. That's Careful. আমরা আজকের ভ্লগের প্রায় শেষে চলে এসেছি। আর অনেকক্ষণ হাঁটার পর এরা খুব টায়ার্ড হয়ে গেছে, তাই আমরা একটা যাওয়ার আগে একটা বেঞ্চে বসে একটু রেস্ট নিয়ে নিচ্ছি। আর ওরা দুজন একটু কাপকেকস আর বিস্কিটস খেয়ে নিচ্ছে, বিকজ ওরা টায়ার্ড এবং হাংরি বোথ। কেমন লাগলো তোমার ওয়াকটা? ভালো, রিফ্রেশিং। Pihu, how was the walk? Daria, did you like the walk? Yeah. What did you enjoy the most? The swans are chasing us. Oh, the swan's chasing you. Yeah. And Adriti, what was your feeling? Which part you liked the most? The swans or the horses? The swans. Okay. আশা করি আপনাদের ভ্লগটা ভালো লাগবে। যদি ভ্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। থ্যাংক ইউ।